यत्प्रसादात् जगतो दृष्टम् पूर्णकामो यदासीसा প্রতীক্ষ দেবতাও ইমে তবিয় মাত্রে নমো নমঃ। পিতৃপক্ষের সমাপনে দেবী পক্ষের শুভারম্ভে গ্রাম বাংলার বঙ্গজননীর স্মৃতিচর্চায় আমার এই শ্রদ্ধার নিবেদন। এক যে ছিল বঙ্গের বধূ, সে তো ছিল আমার মা। একই অঙ্গে এত রূপ, তাই মা আমার বঙ্গললনা। কখনো মমতাময়ী, কখনো সর্বত্যাগী, কখনো কর্তব্যপরায়ণী, যেন এক দশভুজা দেবী প্রতিমা। ক্ষমাময়ী রূপে সকল যাতনা ভুলে কেটে যায় সারাদিন মায়ের জীবন ভেলা। ভোরের আলো ফোটার আগেই মা উঠতেন জেগে, গোয়াল ঘরের গোবর ছিটা বাড়ির কোণে কোণে। মায়ের হাতের ঝাড় পড়ত সারা উঠোন জোরে। রান্নাঘরের একটু বাসন নিতেন পুকুর ঘাটে। ঘটি বাটির টংটাঙেতে জেগে উঠত সবে। জাগাতো নয়, সে যে ছিল মায়ের কাজের তারা। খড় কাটিতে উনুন জেলে জল খাবারের জোগাড় করে রান্নাঘরটি ভরিয়ে দিতেন স্নেহময়ী মাঝে। সঙ্গী ছিল শুধু 2 হাত 10টি জনের সেবায়। নিজের জন্য ভাবত কিনা এখন খোঁজাই ভার। ধোয়ার জ্বালা চোখে নিয়ে রান্না বাড়া সেরে খাবার দিয়ে তৃপ্তি দিতেন বাড়ির সকল জনে। সবার শেষে মায়ের খাওয়া হাঁড়ি পাতিল ছেড়ে তারপরেও পরিতৃপ্ত বুঝিয়ে দিতেন হেসে। রান্নাঘরটি গুছিয়ে শেষে কলসি কাঁকে নিয়ে বেরিয়ে যেতেন কলের পানে খাবার জলের খোঁজে। নদীর ঘাটে কলসি কাঁখে সন্ধ্যা নামে নামে। তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ জ্বালবে কতক্ষণে। কুললক্ষ্মী দেখি মাকে, লক্ষ্মী গড়া কাকে। সেই মাই যে কুলবধূ সন্ধ্যা প্রদীপ হাতে। রাতের বেলায় খেয়ে দিয়ে সবাই যখন ঘুমের কোলে, মা তখনও একলা জেগে ঘর গুছিয়ে নিত। ক্লান্ত পায়ে শোয়ার ঘরে স্নেহের পরশ ছড়িয়ে দিয়ে মাঝে কখন ঘুমিয়েছে মনে পড়ে না কো। ভোরের বেলায় মুড়ির খোলা, বৈকালেতে ঢেকির বাড়া, শীতের সকালে চিড়ে মোলা, পিঠে পুলিয়ে রসের খাওয়া, সব কিছুতেই মায়ের ছোঁয়া। মা হয়েছেন মমতাময়ী নিজের দুঃখ ভুলে। জীবন সায়ান্নে বসে সেই মাকেই খুঁজি, আর হৃদয় জুড়ে শুধু বঙ্গজননীর জীবন চরিত আঁকি।